কি ইস্যু আমি আপনাদের শুনিয়ে দিচ্ছি, যদি একটু শোনেন। তো দেখতে পাচ্ছেন ফুল স্পিকার অন, বাট কোনো রকম এতটা সাউন্ড আসছে না, যেটা কাস্টমার যদি বাইরে বা কোনো লাউড জায়গার মধ্যে থাকে তো কোনো কিছু শোনা যাচ্ছে না, বা ফোন করলে কেউ কিছু বোঝা যাচ্ছে না। এটার কাস্টমার সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছিল, একটা হিউজ অ্যামাউন্ট কস্ট বলা হয়। ওয়েলকাম টু আই ওয়ার্ল্ড ডিজিটাল। এটা হচ্ছে আইফোন 15, ডিভাইসটা ফুলি ওয়ার্কিং আছে। তো ডিভাইসটাতে প্রবলেম হচ্ছে, স্পিকার রিলেটেড কিছু ইস্যু পাচ্ছিল। ডিভাইসটা আউট অফ ওয়ারেন্টি আছে। কম বাজেটের মধ্যে অরিজিনাল স্পিকার রিপ্লেসমেন্ট করতে চান, তাহলে আপনাদের কোথায় আসতে হবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই আই ওয়ার্ল্ড ডিজিটাল দেখতে পাচ্ছেন, এই আই ওয়ার্ল্ড ডিজিটালে আপনাদের অ্যাপেলের যে কোনো রিলেটেড ইস্যু উইথ অরিজিনাল পার্টস উইথ ওয়ারেন্টি দিয়ে রিপ্লেসমেন্ট হয়ে যাবে একদম আপনার বাজেটে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা আপনার আইফোন রিলেটেড যদি কোনো স্পিকার সমস্যা হয়, তাহলে আমাদের আই ওয়ার্ল্ড ডিজিটালে একবার চলে আসুন। থ্যাংক ইউ।